তাইলে আমাদের এখানে এ টেস্ট টিউব, বি টেস্ট টিউব আর সি টেস্ট টিউব, তিনটি টেস্ট টিউব নিয়েছে, তাই তো? এদের এগুলো টেস্ট টিউব, সব এগুলো সব এক একটা টেস্ট টিউব। এ টেস্ট টিউব, বি টেস্ট টিউব, সি টেস্ট টিউব নিয়েছে। এ টেস্ট টিউবে কি নিয়েছে না, এতে নিয়েছে জিঙ্কের গুঁড়ো, এতে নিয়েছে জিঙ্কের গুঁড়ো, আর বিতে নিয়েছে লোহার গুঁড়ো, এটাতে লোহার গুঁড়ো নিয়েছে, আর সিতে নিয়েছে ফেরাস সালফাইডের টুকরো, ফেরাস সালফাইডের টুকরো, এখানে ফেরাস সালফাইড নিয়েছে। দিয়ে সবগুলাতেই লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে। দেখ দেখ তিনটি টেস্ট টিউবের মধ্যে লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে, এটাতেও লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে, এখানেও লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে, এখানেও লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে। দিয়ে কী হয়েছে দেখ তো, দিয়ে লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়ে হবে, ওর নাম কি রাসায়নিক বিক্রিয়া হবে। রাসায়নিক বিক্রিয়া হয়ে কি উৎপন্ন হয় বললেন এগোয়, হাইড্রোজেন টকবক করে ফুটে বুদবুদ আকারে হাইড্রোজেন উৎপন্ন হয়। দিয়ে হাইড্রোজেনগুলো এই সাথে বেরিয়ে যায়, আর হাইড্রোজেনের পাশে আগুন নিয়ে গেলে কি হয় বললেন এগোয়, হ্যাঁ নীল রঙের শিখাতে আলো জ্বলে ওঠে, গুপ করে ধরে নীল রঙের শিখাতে জ্বলবে, দিয়ে আগুনটা সঙ্গে সঙ্গে আবার নিভে যাবে, সমস্ত হাইড্রোজেন যখন পুড়ি শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যাবে। নীল রঙের শিখা ওই আমরা যখন চালাই না, অনেকটা নীল রঙের শিখা জ্বলে, তো ওই রকমের অনেকটা নীল রঙের শিখাতে আগুনটা জ্বলবে, এদের নীল রঙের শিখাতে গুপ করে আগুনটা ধরেই আবার নিভে যাবে। তাহলে এটা তো গেল মানে জিঙ্কের সঙ্গে পরীক্ষা। এই লোহার সঙ্গে পরীক্ষা, লোহার সঙ্গে পরীক্ষা মোটামুটি একই রকম। লোহাতেও যখন লঘু সালফিউরিক অ্যাসিড মিশাবে ওই বুদবুদ আকারে কি হবে, হাইড্রোজেন উৎপন্ন হবে, এ দ্বারা ফেরাস সালফেট উৎপন্ন হবে, আর হাইড্রোজেন ওখানে জিঙ্ক সালফেট উৎপন্ন হবে, জিঙ্ক সালফেট নিচে পড়ে থাকবে, আর কি হবে ওই হাইড্রোজেনগুলো উপরে উঠবে। ওকে, আর এখানে ফেরাস সালফেট উৎপন্ন হবে, যে হাইড্রোজেনগুলো উপরে উঠবে, যে হাইড্রোজেনের কাছে আগুন নিয়ে গেলি, দেখালে কাটিয়ে নিয়ে গেলি কি হয়ে যাবে, নীল রঙের আভাযুক্ত কি আগুন জ্বলি গুপ করে জ্বলি নিভে যাবে। টাকা এবার দেখ, এবার এখানে কি নিয়েছে না ফেরাস সালফেট নিয়েছে, এখানে কি নিয়েছে ফেরাস সালফেট। ফেরাস সালফেটে কি আবার সেই লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়েছে, এখানে আগুন দিলে আগুনটা জ্বললো না, নিভে গেল। কেন বললেনি কই, কেননা এখানে আর হাইড্রোজেন উৎপন্ন হয়নি, এখানে কি বললেনি কই হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়েছে। দেখ হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়েছে, আর হাইড্রোজেন সালফাইড পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস। ওকে, তার মানে এই তিনটি পরীক্ষা থেকে আমরা বুঝতে পারবো না যে কোনটা ফেরাস সালফাইড আছে, চিনে নিতে পারবো তো। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি যে বিভিন্ন ধরনের পদার্থ বিভিন্ন রাসায়নিক পদার্থের সঙ্গে আলাদা আলাদাভাবে কি করে, রাসায়নিক বিক্রিয়া করে, যে আলাদা আলাদা জিনিস উৎপন্ন করে। সবাই সবার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, যদি অংশগ্রহণ যারা যারা মানে এক একজনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করি আলাদা আলাদা ধরনের জিনিস উৎপন্ন করে। এবার কে কি মানে কার সঙ্গে কি মিশাইলে কি ধরনের জিনিস পাওয়া যাচ্ছে তা থেকে আমরা সেই জিনিসটাকে চিনে নিতে পারি, শনাক্ত করতে পারি, বুঝলে গেল। তাহলে এইখান থেকে আমরা বুঝে নিতে পারবো কোনটা হচ্ছে ফেরাস সালফেট। ওকে, আমরা চিনে নিতে পারবো। এবার দেখ খলের মধ্যে মর্টারের মধ্যে নুন নাও, খল চিনিস তো, খল মানে ওই যে চিনির সেই বড় নোড়া থাকে না, দেখাচ্ছি দাঁড়া, চিনি বলছি সরি, চীনা মাটির সেই এরকম বাটির মতো বড় থাকে, এরকম বাটির মতো চীনা মাটির বাটির মতো ইহার থাকে, যে তাতে এসা সেই ছোট ইহার চীনা মাটির থাকে, নোড়া থাকে, হামান দিস্তার মতো, হ্যাঁ চীনা মাটির তৈরি ওইটা, এইটা হচ্ছে খল, ঠিক আছে। আর এইটা হচ্ছে নুড়ি, এটা কি নুড়ি, এই যে বাটির মতো থাকে চীনা মাটির বাটির মতো, এটাকে খল বলে, আর এইটাকে নুড়ি বলে, ঠিক আছে। হ্যাঁ হামান দিস্তায়। এই তাহলে এই খলের মধ্যে কিছুটা নুন নিয়েছে, এই খলের মধ্যে প্রথমে নুন নিয়েছে, এখানে নুন নিয়েছে, নুন নিয়ে তাতে খাবার সোডা মিশিয়েছে, এখানে খাবার সোডা মিশিয়েছে, নুন তাই তো NaCl, আর হচ্ছে খাবার সোডা হচ্ছে কি রে, সোডিয়াম বাইকার্বনেট NaHCO3, সোডিয়াম বাইকার্বনেট নিয়ে খানিকক্ষণ গুঁড়ো করেছে, মিশানোর চেষ্টা করেছে, ঠিক আছে। দিয়ে সেটাকে হাতে নিয়েছে,
হাতে নিয়ে গন্ধ শুঁকছি, দেখা যাবে কোনো গন্ধই ঠিক মতো হবে না, তৈরি হবে না, গন্ধ উৎপন্ন হবে না, কোনো গন্ধ হবে না। ঠিক আছে, এইবার একইভাবে নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়েছে, NH4Cl নিয়েছে, তার সঙ্গে আবার সেই কি করেছে না খাবার সোডা মিশিয়েছে, NaHCO3 খাবার সোডা মিশিয়েছে। দিয়ে এবার হামানদিস্তা দিয়ে বা ওই নোড়া দিয়ে মর্টারের মধ্যে খলের মধ্যে দিয়ে গুঁড়ো করে চাই করে গুঁড়ো করে কিছু হাতে নিয়ে হাত ধরলি, নাক দিয়ে শুঁকলি, কি পাওয়া যাবে বললেন কই? হ্যাঁ, কি গন্ধ পাওয়া যাবে? ঝাঁঝালো গন্ধ পাবে, ঝাঁঝালো। ঝাঁঝালো কি বলে? অ্যামোনিয়া ঝাঁঝালো, যেমন প্রস্তাবখানায় যেরকম গন্ধ দেয় সেই গন্ধ পাবে, বুঝলে? প্রস্তাবখানা থেকে যে গন্ধগুলো হয় সে হাত থেকে সেই গন্ধ বার হবে, বুঝলে? হাতে নিবি তুমি নিশাদল আর ওই সোডা খাবার অ্যামোনিয়াম ক্লোরাইড, এক ধরনের লবণ, টাকা ওই জিনিসটা নিবি, আর ওই হামানদিস্তা দিয়ে ওই খাবার সোডা কিনতে পাওয়া যায়, খাবার সোডা দিয়ে কি করবি? দিয়ে গুঁড়ো করবে আচ্ছাই করে, দিয়ে হাতে নিয়ে একটু দল লাভ দিয়ে নাক দিয়ে শুবে। আরেন বললেন কি সেট, হ্যাঁ দিয়ে খানিক গায়ে একটু মেখে নেবে, হ্যাঁ দিয়ে একদম ঘ্যামসে বেড়াবে, একদম আমার মতো তো একদম কেউ নেই। আর যার পাশ দিয়ে যাবে তারা সব সাইড দেবে, হ্যাঁ ডনের মতো, সবাই ভাববে দূর থেকে যারা দেখবে বলবে ডন যাইছে, এত সাইড দিয়ে দিয়েছে, ও যে সাইডে যাইছে সব লোক ভয়ে পেলে যাইছে, কিন্তু অরিজিনালি কি কাছে গেলে বুঝতে পারবে, ওরাও ভয়ে পেলে যাবে। হ্যাঁ ডনের মতো ট্রেনে উঠবে, হ্যাঁ ট্রেনে উঠবে, এক জায়গায় দাঁড়াবে, সেইখান থেকে সম্পূর্ণ সিট ওকে খালি করে দেবে, ডনের মতো, হ্যাঁ ঘুমাইতে ঘুমাইতে চলে যাবে। আর আর যে আর ওই রকম স্টাইল মেরে টাকা, ওই রকম স্টাইল মেরে রাজা ভাইয়ের কাছে আসলে রাজা ভাই ওকে বাথরুমে ভর্তি করে আসবে, বাথরুমে থাকার জিনিস বাথরুমেই থাকতে দিয়ে, ওইখানে বাথরুমে দিয়ে তালা বন্ধ করে দিয়ে চলে আসবে। হ্যাঁ খাবার কে দেবে? ও বেঁচে থাকবে, বেগুন তো হ্যাঁ মাটি দিয়ে চলে আসবে, ভালো কথা। ও আইস লাগে, হেসে গেল, ও হেসে করে গেল, ওই রিয়াকশন হয়েছে, বুঝলি তো? ওইটা অ্যাকশন, এইটা রিয়াকশন। এবার বই পেনে তাকা, এবার তাকা, এবার বিভিন্ন ধরনের এবার তাকা, এবার তাকা, বলছি এবার তোমরা বিভিন্ন পদার্থের ভৌত রাসায়নিক ধর্ম সম্পর্কে যে জানলে তা থেকে নিচে সারণীর বাঁ দিকে ডান দিকে মেলাও। সাধারণ অবস্থায় ব্রোমিন কি হয় বলতেন কই? তাহলে এর সঙ্গে বি, হ্যাঁ পারদ চকচকে জি, তাই তো? তাহলে এইটার সঙ্গে এইটা হইলো, পারদের সঙ্গে চকচকে এইটা নিশাদল, এটা অ্যামোনিয়া জলে মিশালে ঠান্ডা হয়, নিশাদল। হ্যাঁ অ্যামোনিয়া তীব্র, আচ্ছা তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত, ভালো। আর নাইট্রোজেন অক্সাইড বাদামি বর্ণের গ্যাস, নাইট্রোজেন অক্সাইড, আচ্ছা আচ্ছা। আর ক্লোরিন সবুজ আর ক্লোরিন সবুজ আর হলুদ বর্ণের ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। আচ্ছা এটা কি? সালফার বলেন না, সালফার তো ফুটে হলুদ রঙের কঠিন পদার্থ। আচ্ছা আচ্ছা শোন, এটা কোথায় থেকে বললি সব? হ্যাঁ মানে ওই দেখি সবাই নাম দেখি না।
এই তাহলে টাকা এই যা হয়েছে ভালোই হয়েছে টাকা এই এই ওসব বাদ দে ওসব বাদ দে এই এই যে করেই হোক পড়াটা পরীক্ষার খাতায় নামাইতে পারলেই হলো ঠিক আছে কিন্তু হ্যাঁ টুকি টুকি যারা যারা পারবে না তারা টুকি করবে খুব তো পড়ার এই খুব তো প্রশ্নের উত্তর দিলে আচ্ছা আমি একটা প্রশ্ন করতে উত্তর দে হ্যাঁ প্রশ্ন কাকে বলে না ধর তোকে একটা ঘরে 3টি ঘর আছে একটা ঘরের মধ্যে ঢুকতেই হবে হ্যাঁ হ্যাঁ প্রথম ঘরটা রয়েছে প্রথম ঘরে বিশাল দাও দাও করে আগুন জ্বলছে দ্বিতীয় ঘরে একদম খতরনাক ডাকাত আছে সবার হাতে একদম ভর্তি করা বন্দুক আছে আর 3 নম্বর ঘরে একদম 10টা সিংহ রয়েছে একদম 3 মাস ধরে কিছু খায়নি কি জানি আজকে আজকে তোদের দিন আছে ভালো ছাদের উপর দিকে ছাদটা ফুটো করে দিতে যেতে হবে করব ফুটো আমি ওই মোবাইলে দেখাচ্ছি প্রথম হলো আগুনটা কোনো না কোনো সময় তো নিভে যাবে তাহলে যখন নিভে তখন না আমি বলছি আমরা আগে পানি ঢেলে দেব তেল তো আমাদের ঘরটায় তারপরে কি দরকার ভিডিও ঘর একটা গ্যাস পেলে আমি টাকার বসে থেকে হাত মেলাবো ও ডাকাইতে তলে যোগ দেবে বুঝতে পারছিস তো ও ডাকাইতে করে বেড়াবে এই এই এবার পড়াটা দেখ ধাতু ও ধাতুর বৈশিষ্ট্য ব্যবহার ঠিক আছে ধাতু এবং অধাতুর বৈশিষ্ট্য আর ব্যবহার এই আরিয়ান 1000 টাকা হ্যাঁ তোমরা আগেই জেনেছো প্রায় 92টি প্রকৃতিজাত মৌল আবিষ্কৃত হয়েছে প্রকৃতিজাত মৌলগুলি প্রায় 70টি ধাতু কিছু অধাতু রয়েছে এবং নিষ্ক্রিয় মৌল রয়েছে আবার কিছু মৌল রয়েছে যাদের মধ্যে ধাতু ও অধাতু উভয় ধর্মে বর্তমান তাদের ধাতুকল্প বলে পরীক্ষাতে আসে ধাতুকল্প কি জিনিস তাহলে ধাতুকল্প কি বলবো যেসব ধাতু এবং অধাতু উভয়েরই কি রয়েছে বৈশিষ্ট্য রয়েছে তাদের ধাতুকল্প বলবো ঠিক আছে এবার দেখ ইলেকট্রিক তার কি কি মৌল দিয়ে তৈরি হয় সাধারণত ধাতু দিয়ে তৈরি হয় তাই না ধাতুগুলোর মধ্যে রয়েছে তামা অ্যালুমিনিয়াম এইগুলা সাধারণত ধাতু দিয়ে তৈরি হয় অ্যালুমিনিয়াম তামা ঠিক আছে আর এখনো কি এমনি তো যে কোনো ধাতু দিয়েই কি হবে আচ্ছা লোহা কুড়ুল শাবল এগুলা ধাতু দিয়েই করে সাধারণত লোহা বা ইস্পাত কি মানে স্টেনলেস স্টিল দিয়ে সাধারণত করে স্টেনলেস স্টিল দিয়ে করে ইস্পাত আচ্ছা সোনা রূপা এগুলাও ধাতু দিয়ে তৈরি এবার কিছু অধাতু আছে যেমন হচ্ছে হীরা ঠিক আছে হীরা দিয়ে তো গহনা তৈরি করে ওটা অধাতু ওকে আচ্ছা কেটলি ডেকচি বাসনপত্র সাধারণত অ্যালুমিনিয়াম তামা এগুলো এইসব হ্যাঁ কাঁসা দিয়ে হয় তামা কাঁসা হাতি কোথা না এই গাড়ির ব্যাটারি কি হয় কি থাকে 10টা জিঙ্ক থাকে তারপর লেড থাকে হ্যাঁ জিঙ্ক মানে 10টা বল ওই তো জিঙ্কের পাত থাকে মধ্যে লেড বা পিবি এই দেখা তাহলে তোমরা দেখলে সব মৌল দিয়ে এইরকম জিনিস তৈরি করা যায় না মানে একই রকম জিনিস তৈরি করা যায় না আলাদা আলাদা জিনিস দিয়ে আলাদা আলাদা জিনিসের ধর্ম যেহেতু আলাদা আলাদা ধরনের তার জন্য আলাদা আলাদা পদার্থ তৈরি করা হয় আমাদের দৈনন্দিন কাজে শক্ত জিনিস কাটতে দা কুড়ুল ব্যবহার করা হয় দা কুড়ুল লোহা দিয়ে তৈরি হয় অ্যালুমিনিয়াম দিয়ে নয় অ্যালুমিনিয়াম দিয়ে লোহা তৈরি করলে কি হবে হ্যাঁ অ্যালুমিনিয়াম দিয়ে একটা দা তৈরি করলাম যে তাই দিয়ে একটা কাটার চেষ্টা করলাম হ্যাঁ আমি ভাবছি হয়তো একটা নারকেল কেটে খাবো হ্যাঁ আমি ভাবছি একটা ওই অ্যালুমিনিয়ামের কুড়ুল বলছি দা দিয়ে আমি নারকেল কেটে খাবো তাই
খুব বুদ্ধি বাড়ছে, ভালো। আবার চায়ের কেটলি দিয়ে তৈরি করা হয়, হ্যাঁ চায়ের কেটলি তৈরি করা হয় অ্যালুমিনিয়াম দিয়ে, কার্বন দিয়ে নয়। কার্বন দিয়ে করলে কি হবে? কার্বন দিয়ে কেটলি তৈরি করলে কি তৈরি হবে? যদি তার চা তৈরি করা হয় কয়লা হয়ে যাবে, সে তো পুড়ে যাবে। কয়লা তো পুড়ে যাবে, তো চা গুলো কোথায় পড়বে? হুক করে আগুনের উপর পড়বে। ব্ল্যাক টি তৈরি হবে। আমার জন্য ব্ল্যাক টি এনে দেবে? হ্যাঁ কত ভালোবাসা আরিয়ান আমাকে, দেখতে পাচ্ছি। তোর মতো আর কটা ছাত্র থাকলে না আমি এতদিনে পড়ে চলে যেতাম। এরা আমার বেশি বুদ্ধি। এই দেখ, এই পরে গুলো দেখ। আমরা আগেই জেনেছি মৌলগুলোর ধর্ম জানতে হলে তাদের বাহ্যিক কিছু ধর্ম জানা দরকার, যাকে আমরা ভৌত ধর্ম বলে থাকি। অবশ্যই আবার সেই সমস্ত পদার্থের অন্য পদার্থের সঙ্গে বিভিন্ন বিক্রিয়ায় অংশগ্রহণ প্রবণতা ক্ষমতা লক্ষ্য করা যায়, এগুলো রাসায়নিক ধর্ম বলে। আমরা ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্মের আগেই পড়েছি। কালো চা নিয়ে আসিস, তোকে খাইয়ে দেবো। দিয়ে তারপরে কোথায় যাবো রে? মাটি দিতে যাবো। এই মারি দেখ। এই এবার হচ্ছে উজ্জ্বলতা। এই টাকা ধাতু অধাতুর উজ্জ্বলতা, মানে ধাতুগুলো সাধারণত উজ্জ্বল হয়, তাই না? হ্যাঁ, তাই লোহা শিরিষ কাগজ দিয়ে ঘষার আগে অনুজ্জ্বল ছিল, তাই না? হ্যাঁ, সাধারণত ওপরে মরচে টরচে ধরে যায়, পরে যখন ঘষে তখন চকচকে হয়ে যায়, তাই না? হ্যাঁ, লোহা একটা ধাতু, এখান থেকে বোঝা যায়। অ্যালুমিনিয়াম সে একই রকম, ওপরটা সাধারণত অনুজ্জ্বল থাকে, অনেকটা সবুজ টবুজ পড়ে যায়, পরে যখন শিরিষ কাগজ দিয়ে ঘষা হয় তখন চকচকে হয়ে যায়। শিরিষ কাগজ ওই যে ওই লোহা টোহা করে, হ্যাঁ খয়েরি কালার, তলায় থাকে, বালি থাকে, হ্যাঁ ঘষে। হ্যাঁ এই দেখা, এই তামাও অনেকটা সবুজ রঙের, ওই অনেকটা পড়ে যায়, আস্তরণ পড়ে যায়। তাইকে যদি আবার কি করে আমরা শিরিষ কাগজ দিয়ে করে আমরা চকচকে হয়ে যাবে, তাই না? চকচকে হয়ে যাবে। সীসাও সে একই রকম, সীসাও ধাতু, কিন্তু এটা নরম, একটু কি হয়, একটু নরম। হ্যাঁ, তো একেও প্রথমে সাধারণত অনুজ্জ্বল থাকে, পরে কাগজ দিয়ে ঘষলে কি হয়ে যাবে? চকচকে হয়ে যাবে। কার্বন কয়লা কি হয়ে যাবে? এটা অনুজ্জ্বলে থাকে সাধারণত, ঠিক আছে? ঘষলে অনুজ্জ্বলে থাকবে কয়লা। ওকে, সালফার অনুজ্জ্বল, তাকে ঘষলে সে অনুজ্জ্বলে থাকবে, ঠিক আছে? আচ্ছা, কাঠিন্যের পরীক্ষা কোনটা কত কঠিন? এই আজকে এই পর্যন্ত থাকুক, ঠিক আছে? ওরা আসবে তো।